হ্যালো আসসালামু আলাইকুম फ्रेंड्स নতুন একটি আনবক্সিং ভিডিও আপনাদেরকে দেখানো হবে। তো এটা হচ্ছে অ্যাভেঞ্জার 4 এন্ড অফ দ্য গেম সিরিজের টোটাল 4 পিস অ্যাকশন ফিগার আপনাদেরকে আনবক্সিং করে দেখানো হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি প্যাকেট এবং এই প্যাকেটের মধ্যে টোটাল 4 পিস অ্যাভেঞ্জার 4 এন্ড অফ দ্য গেমের অ্যাকশন ফিগারগুলো আছে, দেখতেই পাচ্ছেন। তাহলে আমি খুলছি। ওয়াও, খুবই সুন্দর অরিজিনাল পিভিসি ম্যাটেরিয়ালের মধ্যে 4টি অ্যাকশন ফিগার। তো প্রথমে আমার হাতে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি সবার জনপ্রিয় একটি হাল্ক অ্যাকশন ফিগার। দেখতেই পাচ্ছেন এটার হাত পাগুলো মুভ করা যায়, লাইটিং আছে, খুবই হাই কোয়ালিটির অ্যাকশন ফিগারগুলো। তো নেক্সট দেখানো হবে আরও একটি সুন্দর অ্যাকশন ফিগার। তো দেখতে পাচ্ছেন আমার হাতে খুবই সুন্দর একটি অ্যাকশন ফিগার, এটা হচ্ছে আয়রন ম্যান। তো এটারও দেখেন লাইটিং আছে, হাত পা মুভ করা যায়, খুবই সুন্দর একটি অ্যাকশন ফিগার। এই যে এখানে একটি লাইটের সুইচ আছে, খুবই হাই কোয়ালিটির অ্যাকশন ফিগার। তো নেক্সটে দেখানো হবে। নেক্সটে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি, এটাও বাচ্চাদের খুবই জনপ্রিয় একটি অ্যাকশন ফিগার ক্যাপ্টেন আমেরিকা। এটার মাথা, হাত পা সব কিছু মুভ করা যায়, অরিজিনাল পিভিসি ম্যাটেরিয়ালের এবং লাইটিং আছে। খুবই সুন্দর একটি টয়েস বা অ্যাকশন ফিগার। এবং এই সুন্দর অ্যাকশন ফিগারগুলো কিনতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ বেবি শপ অ্যান্ড গিফট গ্যালারিতে ইনবক্স করতে হবে। লাস্টে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ভ্যারন অ্যাকশন ফিগার। এটা সম্পূর্ণ বডি হচ্ছে পিভিসি ম্যাটেরিয়ালের, লাইটিং আছে, হাত পা সুইফটলি মুভ করা যায়, খুবই সুন্দর একটি অ্যাকশন ফিগার। আর এই সুন্দর অ্যাকশন ফিগারগুলো কিনতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ বেবি শপ অ্যান্ড গিফট গ্যালারিতে ইনবক্স করতে হবে, অথবা ডেসক্রিপশন বক্সে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে এই সুন্দর অ্যাকশন ফিগারটি কিনতে পারবেন। আর আজকে আমাদের একটি চ্যালেঞ্জ ছিল যে 3 মিনিটের মধ্যে আমরা অ্যাভেঞ্জার সিরিজের 4 এন্ড অফ দ্য গেমস আমরা আনবক্সিং করে দেখাবো। তাহলে এটা আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখালাম। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইক কমেন্টস দিবেন এবং কমেন্টসে জানাবেন আমাদের ভিডিওটা কেমন হলো আর নেক্সটে কী টাইপের ভিডিও দেখতে চান সেটাও আমাদেরকে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা যদি এটা কিনতে চান অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে আপনার পছন্দের সুন্দর টয়েসটি কিনতে পারবেন। আর এটা বাংলাদেশের প্রাইজের মূল্য হচ্ছে 1150 টাকা। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন।